একটা এসিতে 15% ডিসকাউন্ট থাকবে। প্রতিটা এসিতে 15% যেই মডেল নেবেন 15% ডিসকাউন্ট, সাথে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। আমাদের ইনভার্টার এসি কিন্তু 10 বছর গ্যারান্টি থাকবে। 10 বছর গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি থাকবে। 1 বছর মধ্যে ফ্রি আপনাকে ক্লিন করে দিবে কাস্টমারদের। মানে যারা অপেক্ষা আছেন 2 দিন পর নেবেন, ভাই আপনাদের জন্য দুঃসংবাদ। বাংলাদেশের পরিস্থিতি এরকম হয়েছে, দিন যাবে প্রোডাক্টের দাম বাড়বে, কমার কোনো ই নেই, ওয়ে নেই। আপনি মুখে যা বলবেন তাই আসবে। ওকে, অনেকে ব্যাপারটার সাথে নতুন, মানে পরিচিত নাই, এরকমটা হয়। অবাক লাগতেছে ভাই, কি বলেন, এতদিন তো টিভিতে শুনছি, এসি তো এই প্রযুক্তি আছে ভাই, আমাদের এসিতে এই প্রযুক্তি আছে। আচ্ছা, ওয়াইফাই সিস্টেমটা আমাদের খুচরা প্রাইস ৭১,৪০০ টাকা। ওকে, ৭১,৪০০ টাকা, 15% ডিসকাউন্ট দিলে আসবে ৬০,৬৯০ টাকা। ওয়াইফাই সিস্টেম, ভয়েস কন্ট্রোল, দ্যাট টন ইনভার্টার ৬০,৬৯০ টাকা। আসসালামু আলাইকুম ইমাম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনাদের মাঝে ভাই। গত ভিডিওতে কিন্তু টিভি দেখিয়েছিলাম, এসি কালেকশনটা বাকি রয়ে গেছে। তো এসি কালেকশনটা দেখার জন্য কিন্তু আবার আপনাদের মাঝে চলে আসলাম। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি ভাইয়ের এখানে কিন্তু অনেক ভাইয়ের আগে ভিডিওতে কমেন্ট ছিল, ভাইয়ের অনেক ভিডিওর প্রোডাক্ট অনেক ভালো লেগেছে। আশা করি আজকে যে এই ভিডিওটা অনেক ভালো লাগবে। সো ভাই আজকে আমাদেরকে এসি সম্পর্কে একটা ধারণা দিয়ে দিবেন। আচ্ছা, অবশ্যই। যারা আপনার বাসা বাড়িতে বা এসি ব্যবহার করতে চান, ছোট থেকে মাঝের সাইজ যে এসিগুলো, আচ্ছা আজকে এসিতে আমরা একটা ধামাকা অফার দেবো, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। ওকে ভাই। আচ্ছা, কম্পেয়ারটা কীভাবে করবেন? আপনি সারা বাংলাদেশ যাচাই করবেন, এরপর আমাদের থেকে এসি নেবেন। কম্পেয়ার করবেন এইভাবে, যেমন আপনি আমার কাছে দেখতেছেন ভীষণের এসি, আপনি আরেক জায়গায় কম্পেয়ার করতে চাইলে আপনি ভীষণের এসির সাথে কম্পেয়ার করতে হবে। তারপর বুঝতে পারবেন যে আসলে কি দাম 2 টাকা বেশি নেওয়া হচ্ছে নাকি আসলে 2 টাকা ছাড় দেওয়া হচ্ছে। আপনারা একটা ভুল করেন কি, দেখেছেন, আমি নাম না বলে অন্য কোম্পানির নামটা উল্লেখ না করে বেটার। আপনি আমার কাছ থেকে ভীষণের এসি দেখেন, দামে কম্পেয়ার করেন চান এসির সাথে, ভাই হবে না। আপনার ব্র্যান্ড ভীষণ হচ্ছে একটা বাংলাদেশে আর প্রাণ আর ফেলের ব্র্যান্ড। তারা 10 বছর আপনাকে বাসায় সার্ভিস দিচ্ছে, মানে ফ্রি। কম্প্রেসার গ্যারান্টি কিন্তু আমাদের 10 বছর, কম্প্রেসার গ্যারান্টি 10 বছর। বাংলাদেশে কিছু এসি আছে নামে বেনামে বিক্রি করে, এমন কিছু নাম আছে যেগুলো জীবনে শোনে নেয়, তারা ব্র্যান্ড বলে বিক্রি করতেছে। আচ্ছা, মানলাম ব্র্যান্ড, এগুলো কিন্তু বাংলাদেশে যে প্রোডাক্টগুলো আসে বাংলাদেশি কোম্পানি ছাড়া বেশিরভাগই আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো। মানলাম ব্র্যান্ড, কিন্তু প্রোডাক্টগুলো তো আনঅফিসিয়াল। তো এখন টাকা দিয়ে কি আনঅফিসিয়ালের সাথে যদি আপনি একটা অফিসিয়াল প্রোডাক্টে কম্পেয়ার করেন, ভাই কখনো সমান হবে না। আপনি আরেক জায়গায় কম্পেয়ার করবেন, অবশ্যই যদি ভীষণ আপনার ভালো লেগে থাকে, আমার ভিডিওটা দেখার পর আরেক জায়গায় দামটা কম্পেয়ার করেন, যদি কোম্পানি নিয়ে যান। আর যদি মনে হয় যে না একই ভীষণের এসিটা আমার 1 শোরুমে যাচ্ছে 1 টাকা, তার থেকে আমি 2 টাকা কম পাচ্ছি, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমরা এবার দামের মধ্যে আসি। প্রত্যেকটা এসিতে 15% ডিসকাউন্ট থাকবে। প্রতিটা এসিতে 15%, যেই মডেল নেবেন 15% ডিসকাউন্ট, সাথে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। ওকে, এর মধ্যে যদি কেউ সিরিয়াল মেনটেন করেন, কোম্পানি আপনাকে বাসায় ফ্রি সেট আপ করে দেবে। অন্য কোম্পানি কিন্তু সেট আপের জন্য আলাদা একটা টাকা নেয় বা আপনার নিজে লাগা নিতে হয়। কোম্পানি ঘোষণা দিয়ে দিচ্ছে, কেউ যদি সিরিয়াল মেনটেন করে, মানে 72 ঘন্টার মধ্যে আপনাকে লাগাই দিবে। এই চুক্তিতে যদি আপনার সামর্থ্য হন, তাহলে আপনাকে কোম্পানি ফ্রি লাগাই দিবে। যদি কারোর দরকার যে না ভাই আমার এত ধৈর্য সহ্য নয়, আমার ইমার্জেন্সি লাগানো লাগবে, আপনি ইমার্জেন্সি লাগাই নেন, কোম্পানি আপনাকে পার এসি 1300 টাকা করে দিয়ে দিবে, মানে খরচ বাবদ। আপনি নিজে লাগাই নেন, সুন্দর হয়ে গেল। যেটা অন্যান্য কোম্পানি কিন্তু টাকাতে লাগাইতে হয়, আর আমাদের কোম্পানি কি করতেছে, বাসায় তো ফ্রি লাগাই দিচ্ছেই। কারণ সেটার জন্য যদি আপনার ধৈর্য সহ্য না থাকে, আপনি নিজে লাগাই নেবেন, কোম্পানি আপনার টাকা বন্ধ দিয়ে দিবে। দ্বিতীয়ত হচ্ছে অনেক কোম্পানি কিন্তু অ্যাঙ্গেল দেয় না। আমি সব কোম্পানির কথা বলতেছি না, অনেক কোম্পানি আছেন বাংলাদেশে বা বিদেশি বিশাল দামি কোম্পানিগুলো অ্যাঙ্গেল ফ্রি দেয় না, অ্যাঙ্গেলগুলো টাকাটা কিনে নিতে হয় আলাদা। আমাদের কোম্পানি আপনার বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত, অ্যাঙ্গেল থেকে শুরু করে আপনার লাগাই পর্যন্ত কোম্পানি ফ্রি। আপনি জাস্ট যে দামটা আসে 15% ডিসকাউন্ট দিয়ে ওই দামটাতে কিনে নিয়ে যাবেন, এটা আপনার দায়িত্ব। ওকে, বুঝতে পারছি। আমরা শুরু করি 1 টন থেকে। আচ্ছা, আরেকটু কথা বলি, অনেকে ব্যাপারটা নিয়ে একটু কনফিউশন থাকে, আমি কি 1 টন নিব না 1.5 টন নিব নাকি 2 টন নিব। এটা নির্ভর করবে আপনার রুমের উপর। আপনি যে রুমের মধ্যে লাগাবেন সেই রুমটা আসলে কত স্কোয়ার ফিট। যদি 10x10 হয়, মানে হচ্ছে আপনার 100 স্কোয়ার ফিট। 100 স্কোয়ার ফিটের জন্য হচ্ছে 1 টন। যদি 120 স্কোয়ার ফিট প্লাস হয়ে যায়, তবে আপনার জন্য 1.5 টন উত্তম। 1.5 টন হচ্ছে মানে 150 স্কোয়ার ফিটের ঘর। 150 স্কোয়ার ফিট হলে আপনি 1.5 টন নেবেন। 150 স্কোয়ার ফিট পার হয়ে যদি 200 স্কোয়ার ফিটের মধ্যে এসে পড়ে, তাহলে আপনার 2 টন লাগবে। ওকে, সোজা হিসাব হয়ে গেল। এবার আমরা 1 টন থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের 1 টন ইনভার্টার এসি। হ্যাঁ, এটা হচ্ছে 1 টন ইনভার্টার এসি, ইনভার্টার লেখা থাকবে। ওকে, আচ্ছা, এটার মধ্যে কি কি প্রযুক্তি দেওয়া আছে আমরা একটু দেখাই দিই কাস্টমারদের। এটা অটো সুইং, সুপার কিট, অটো রিসেট, ওকে, এনার্জি সেভিং, স্লিপিং মোড, আপনার এই অপশনগুলো পাচ্ছেন। আর আমাদের যে এসিগুলা একবারে নয়েজ মুক্ত, নয়েজ প্রুফ। অনেক কোম্পানিগুলো কিন্তু এসিগুলো অনেক নয়েজ থাকে, রাত্রে ঘুমের ডিস্টার্ব হয়। আমাদের এসিগুলো নয়েজ হবে না।
দ্বিতীয়ত হচ্ছে আমাদের ইনভার্টার এসি কিন্তু 10 বছর গ্যারান্টি থাকবে। 10 বছর গ্যারান্টি? 10 বছর গ্যারান্টি থাকবে, 1 বছর ফ্রি আপনাকে ক্লিন করে দিবে। মানে পরিষ্কার যে ব্যাপারটা, এটা কিন্তু পরিষ্কার করতে হয়, প্রত্যেকটা কোম্পানি এসি পরিষ্কার করা লাগে, সার্ভিসিং করা যায়। হ্যাঁ, সার্ভিসিং 1 বছর ফ্রি পাবেন, স্পেয়ার পার্টস পাবেন 2 ইয়ার্স, কম্প্রেসর পাবেন 10 বছর। কম্প্রেসরটা হলো মেইন একটা জিনিস, কিন্তু একটা এসির দাম নিচ্ছে আপনার কম্প্রেসর দিয়ে ভাই, আদার্স কোনো কিছু নাই এসির মধ্যে। সেটা অবশ্যই। যেমন একটা ফ্রিজের মধ্যে থাকে একটা কম্প্রেসর, আর পুরো বডিটা হচ্ছে ফোমের, আপনার টাকাটা নেই কম্প্রেসারে, তো এটা যে টাকাটা নিচ্ছে সেটা কম্প্রেসার নিচ্ছে, আর সেই কম্প্রেসারটা আপনাকে 10 বছর দিচ্ছে। এখন আপনি কম্পেয়ার করেন, হাতে কোনো 2-4টা কোম্পানি ছাড়া সব কোম্পানি কিন্তু 10 বছর দেয় না, কেউ 5 বছর দেয়, কেউ 2 বছর দেয়, কেউ 1 বছর দেয়। আমাদের কোম্পানি আপনাকে 10 বছর দিচ্ছে, মানে 10 বছর। আচ্ছা, এটা আমাদের ইনভার্টার এসি 1 টন। ওকে, এটা লুকটা কিন্তু অনেক গর্জিয়াস। এটা আমাদের কোম্পানির প্রাইস 50,400 টাকা। 50,400 টাকা কোম্পানি প্রাইস? কোম্পানি প্রাইস 50,400 টাকা, 15% ডিসকাউন্ট দিলে সে মাত্র 42,800 টাকা। 42,800 টাকা দিয়ে হচ্ছে আপনার 1 টন ইনভার্টার এসি নিতে পাচ্ছেন। কেউ যদি নন ইনভার্টার নিতে চান, আসলে এই যুগে নন ইনভার্টার চলে না, তবে কিছু সংখ্যক কাস্টমার আছে যারা একটু ভুল ধারণার মধ্যে আছেন, তাদের ভাইদের জন্য বলতেছি, ভাই 2-3 হাজার টাকা সেভ করার জন্য আমি মনে করি নন ইনভার্টার নেওয়া বোকামি। মাইন্ড করেন না, কেন বোকামি? আধুনিক যুগে এসে ওই সমস্ত প্রোডাক্ট না ব্যবহার করে উত্তম। যেমন জেনে না আমি ইনভার্টার আর নন ইনভার্টারের মধ্যে পার্থক্যটা কি একটু বুঝিয়ে দিবেন? সহজ ভাষায় কথা বলতে আমি পছন্দ করি, সহজভাবে বুঝাই দিই। ওকে, নন ইনভার্টার এসিতে যদি আপনার যা বিল আসবে তার অর্ধেক আসবে। নন ইনভার্টার যদি আসে 1000 টাকা, এটা তার 500 টাকা। এক, দ্বিতীয়ত ইনভার্টার গ্যারান্টি 10 বছর, নন ইনভার্টার গ্যারান্টি কিন্তু 5 বছর। মানে আপনার কত জায়গাতে লস হচ্ছে দেখেন। আরও কিছু ব্যাপার আছে, সব কথা বলে বুঝানো শেষ করা যাবে না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যারা ইনভার্টার সম্পর্কে ধারণা আছে তারা তো ইনভার্টার নেয়, যারা ধারণা নাই, একটু যারা অভিজ্ঞতা নাই ইনভার্টার সম্পর্কে বা ধারণা নাই, আপনার ফোন দিয়ে যোগাযোগ করেন, আমি ক্লিয়ার করে বুঝিয়ে দিব আপনাকে ইনশাল্লাহ। তার মানে 1 টন ইনভার্টার 42,800। কেউ যদি নন ইনভার্টার নিতে চান, সেটা আসবে হচ্ছে আপনার 39,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 39,000 টাকা আসবে নন ইনভার্টার। ইনভার্টার 42,800। ওকে, এবার আসে আমাদের 1.5 টনের মধ্যে। এটা হচ্ছে আমাদের 1.5 টনের ইনভার্টার। 1.5 টন ইনভার্টার, এটা 1.5 টন ইনভার্টার। আমাদের 1.5 টন থেকে 2 টন, এগুলো কিন্তু ডুয়েল ইনভার্টার হয়। ওকে, অন্যান্য কোম্পানিগুলো শুধু ইনভার্টার হয়, আমাদের 1.5 টন থেকে 2 টন হয় ডুয়েল ইনভার্টার। দেখবেন ডুয়েল ইনভার্টার লেখাই আছে, কার্টনের মধ্যে লেখাই থাকবে, সব কিছু উল্লেখ করা থাকবে, ডুয়েল ইনভার্টার লেখা দেখে নেবে। আমরা যদি কাস্টমার একটু দেখানোর চেষ্টা করি, একটু দেখাই দিই না, আমাদের এখানে কিন্তু ডুয়েল ইনভার্টার লেখাই আছে, ডুয়েল ইনভার্টার কার্টনে লেখা আছে, কার্টনের মধ্যে লেখাই থাকবে ডুয়েল ইনভার্টার। ওকে, এটা কিন্তু আপনি যেই কোম্পানি নেন, কোনো কোম্পানি থাকতেই পারে, আপনি যেই কোম্পানি নেন এই লেখাটা দেখে নেবেন। এটা কিন্তু সব কোম্পানিতে থাকে না, অনেক বড় বড় কোম্পানি ব্র্যান্ডগুলো কিন্তু এই ডুয়েল ইনভার্টার সিস্টেমটা করে নাই। তারপর এটা হচ্ছে আমাদের 1.5 টন ইনভার্টার। এটার মধ্যে 1 টনের মধ্যে যে কথাগুলো বলছি সবগুলো পাচ্ছেন। এটা হচ্ছে কি, ধরেন আপনার রুমটা আপনি 26 ডিগ্রি সেলসিয়াস করে রাখতে চান, আপনি রিমোট অপশনে 26 ডিগ্রি সেলসিয়াস দিয়ে রাখবেন। যখন আপনার রুমটা 35-40 থেকে যখন 26 ডিগ্রিতে এসে পড়বে, অটোমেটিক আপনার এসিটা বন্ধ হয়ে যাবে। ওকে, যখন আবার ঠান্ডার প্রয়োজন হবে, এটাই অটোমেটিক চালু হয়ে যাবে। যে সিস্টেমটা ইনভার্টারের মধ্যে দেওয়া থাকে, নন ইনভার্টার দেওয়া থাকে না। এটার জন্য কিন্তু বিদ্যুৎটা অনেকটাই সাশ্রয়ী হয়ে যায়। যেমন আপনাদের বাসা যারা বহুত আগের ফ্রিজ আছে, যাদের পুরনো ফ্রিজগুলো হয়তো এরকম কি দিনটা 24 ঘন্টায় চলতো, এখনকার ফ্রিজগুলো কিন্তু এরকম না, কিছুক্ষণ চলে, যখন ঠান্ডা প্রয়োজন হয় অটোমেটিক চালু হয়, ঠান্ডা বন্ধ যখন দেখা যায় না পর্যাপ্ত ঠান্ডা হয়ে গেছে দরকার না, অটোমেটিক দেখেন কম্প্রেশনটা বন্ধ হয়ে যায়। সেম একই ব্যাপারগুলো ব্যবহার করা হয়েছে। আর আমাদের এটা কিন্তু ইনভার্টার। হ্যাঁ, ইনভার্টার মানে হচ্ছে আপনার নন ইনভার্টার যা আসবে তার অর্ধেক বিল আসে। আর আমাদের বিল কিন্তু খুব কম আসে। যাদের ভীষণ সম্পর্ক ধারণা আছে, অনেকে আছে ভীষণ ফ্যামিলি, মানে যাই কিনেন সব ভীষণই কিনেন, ভীষণ পাগলা যারা আছেন তারা জানেন ব্যাপারটা। আচ্ছা, এটা আমাদের 1.5 টন ইনভার্টার, এটার খুচরা মূল্য 69,400 টাকা। 69,400 টাকা, 69,400 টাকা আমাদের কোম্পানি প্রাইস, মানে যেটা সারা বাংলাদেশ রেট, মানে বাংলাদেশে যে প্রান্তে কিনবেন আপনার এই টাকাতে নিতে হবে। এখান থেকে 2 টাকা কম রাখবেন না 5 টাকা কম রাখবে, সেটা বিভিন্ন শোরুমে বিভিন্ন সিস্টেম আলাদা। আমি আমাদেরটা বলতেছি, আমরা কিন্তু 15% ডিসকাউন্ট দিব আপনাদের। 15% ডিসকাউন্ট দিলে আসবে মাত্র 58,990 টাকা। 58,990 টাকা। আপনাদের পাশে যে ভীষণ শোরুম আছে, যাচ্ছে করে দেখেন 5% ডিসকাউন্ট আপনাদের এখন দিবেন, আগে দিত, এখন 5% ডিসকাউন্ট দিবে না। কারণ হচ্ছে আমাদের ভীষণ এসি কিন্তু খুব সংকট, কোম্পানিতে প্রোডাকশন কম, ডলার সংকটের কারণে, যেটা আপনার বিগত বছর এরকম সংকট দেখা দেয় না কখনই। আর এই কারণে পর্যায়ে দামও বৃদ্ধি পাচ্ছে, আরও বাড়বে। এই যে দাম দেখতেছেন এই দামে কিন্তু থাকবে না। আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই কাস্টমারদের, যারা অপেক্ষা আছেন 2 দিন পর নেবেন, ভাই আপনাদের জন্য দুঃসংবাদ। বাংলাদেশের পরিস্থিতি এরকম হয়েছে, দিন যাবে প্রোডাক্টের দাম বাড়বে, কমার কোনো নেই, ওয়ে নেই। এই ভিডিওটা কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত থেকে যাবে, কিন্তু ভাই দামটা কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত থাকবে না। এই যে আমি আজকে ভিডিও করতেছি, কালকে যে কোনো সময় ঘোষণা দিতে পারে যে প্রত্যেকটা এসিতে 5,000 টাকা দাম বাড়তে, স্বাভাবিক, যেটা গত বছর হয়েছিল। কারণ এটা হচ্ছে চাহিদার উপর ডিপেন্ড করবে, এখন প্রচুর চাহিদা, যে কোনো মুহূর্তে দাম আরও বাড়াই দিবে। তাহলে আমাদের 1.5 টন ইনভার্টার 69,400, ডিসকাউন্ট দিলে আসে 58,900 টাকা। কেউ যদি নন ইনভার্টার নিতে চান, যারা বাইরে আছেন নন ইনভার্টার নিতে চান 1.5 টনে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও অনেক কম পড়বে।
প্রায় মিনিমাম 5-7 হাজার টাকা কম পড়বে। ওকে, আনুমানিক একটা হিসাব দিলাম, মানে 15% ডিসকাউন্ট দিলে যা আসে ওইটাই আমাকে দিবেন। গুগলে সার্চ করে দেখবেন প্রাইস কত, কোন মডেল কত প্রাইস, ওইখান থেকে 15% মাইনাস করে আমাকে টাকা দিবেন। আর 15% ডেলিভারি এই তো থাকছে, সাথে ডেলিভারি তো ফ্রি পাচ্ছেনই, বাসার সেটআপ পর্যন্ত ফ্রি। ওকে, বুঝতে পারছি। এবার আসি আমাদের আপনার ইনভার্টার ওয়াইফাই সিস্টেম। ইনভার্টার ওয়াইফাই সিস্টেম প্লাস ভয়েস কন্ট্রোল, আপনি মুখে যা বলবেন তাই আসবে। ওকে, অনেকে ব্যাপারটার সাথে নতুন, মানে পরিচিত নাই, এরকমটা হয় অবাক লাগতেছে ভাই কি বলেন, এতদিন তো টিভিতে শুনছি, এসিতে এই প্রযুক্তি আছে ভাই, আমাদের এসিতে এই প্রযুক্তি আছে। আপনি মুখে বলে সব কিছু হয়ে যাবে, আপনার আলাদাভাবে কিছু লাগবে না, টিপি লাগবে না। এটা আমাদের ইনভার্টার প্লাস ওয়াইফাই সিস্টেম, আপনি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন। এটা সুবিধা কাদের জন্য? যারা দেখা যাচ্ছে স্বামী স্ত্রী দুইজনই আপনার অফিসে ডিউটি করে, বাসায় যখন ছিল বিদ্যুৎ ছিল তো কি করছে, আপনি এসি চলতেছিল তো বন্ধ, কারেন্ট চলে যাওয়ার পর দেখা যাচ্ছে রুম বন্ধ করে সে অফিস চলে গেছে, পর মনে হচ্ছে আমি তো এসি বন্ধ করি নাই, তো এখন তো অফিস থেকে এসি বন্ধ করে বাসা যাওয়াটা সম্ভব না। তো তারা কি করতে পারেন, ও মোবাইলের মাধ্যমে আপনি এসি বাসার এসি অফিসে বসে থাকি কন্ট্রোল করতে পারেন, বন্ধ করে দিতে পারবেন, তাদের জন্য এই এসিটা। আচ্ছা, এই এসিতে আরও অনেক সুবিধা আছে। তো ইনভার্টার, এই দ্যাটন ইনভার্টারে এটা আর ওয়াইফাই ইনভার্টার, এই দুইটার মধ্যে তফাৎ শুধু ওয়াইফাই ভয়েস কন্ট্রোল, আর বাকি সব সেম, সেম টু সেম থাকবে। সেম টু সেম থাকবে। ওকে, আচ্ছা, ওয়াইফাই সিস্টেমটা আমাদের খুচরা প্রাইস 71,400 টাকা। ওকে, 71,400 টাকা, 15% ডিসকাউন্ট দিলে আসবে 60,690 টাকা। 690 টাকা। ওয়াইফাই সিস্টেম ভয়েস কন্ট্রোল দ্যাটন ইনভার্টার 60,690 টাকা। ওকে ভাই, বুঝতে পারছি। আচ্ছা, এবার আসছে আমাদের 2 টন। 2 টন এসি, এটা হচ্ছে আমাদের 2 টনের এসি। এটা হচ্ছে ইনভার্টার, হ্যাঁ এটাও কিন্তু ইনভার্টার। কেউ যদি নন ইনভার্টার নিতে চান নিতে পারেন, প্রায় 7-8 হাজার টাকা আপনার সেভ হবে। তো যারাই আসলে মনে করি, এটা আমি আমার পার্সোনাল মতামত, কেউ নন ইনভার্টার নিয়ে না ভাই। আপনি হয়তো 2 টাকা সেভ করার জন্য নন ইনভার্টার নিতে চাচ্ছেন ভাই, যে 2 টাকা আপনি সেভ করবেন ওই বিদ্যুৎ বিল তার চেয়ে 3 গুণ উঠাই নিয়ে যাবে, আর ওটা গ্যারান্টি তো আপনি কম পাচ্ছেন। আধুনিক যুগে সবসময় আধুনিক প্রোডাক্ট নেবেন, পুরানো মডেলের জিনিসটা নেওয়াটা ঠিক না, বিদ্যুৎ বিল দিতে ফকির হয়ে যাবেন। মানুষ অনেকে এই এসি কিনার সামর্থ্য আছে, কিন্তু বিদ্যুৎ বিলের ভয় কিন্তু অনেকে এসি নেয় না, সেটা অবশ্যই। তাদের ব্যাপারটা মাথায় রেখে কিন্তু আমাদের ডুয়েল সিস্টেম ইনভার্টার করা হয়েছে। এখন একবার সামর্থ্য, এটা এই ফ্যানের বিল যা আসে তার থেকে অল্প কিছু বেশি আসবে। তাই প্রত্যেকটা বাসায় তো ফ্যান আছে, যারা ফ্যানও বাসায় ব্যবহার করতে পারেন তারা এসিও ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এবার আসি 2 টন ইনভার্টারের আমাদের খুচরা মূল্য 82,900 টাকা, 15% ডিসকাউন্ট দিলে আসবে 70,500 টাকা। 70,500 টাকা 2 টন ইনভার্টার। নন ইনভার্টার নিজের দিকেও নিতে চান, এখান থেকে অনেক টাকা সেভ হয়ে যাবে, যোগাযোগ করবেন, আর বলে দিব। ওকে, বুঝতে পারছি। এর থেকে বড় যদি কেউ 3 টন 5 টন নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে আছে স্টকে। আর বাইদের এখানে কিন্তু অসংখ্য পরিমাণ প্রোডাক্ট আছে, আসলে এখানে জাস্ট 4টা স্যাম্পল ঝুলানো আছে। হ্যাঁ, স্যাম্পল বলতে 4টা স্যাম্পল ঝুলানো আছে। এত ভিডিও শর্ট করার জন্য আমরা যেটা না হলি নয়, ওই মডেলগুলো যেগুলো রেগুলার সবাই চায়, ওই মডেলগুলোই আমরা দেখানোর চেষ্টা করছি। আর একটা বিষয় হয়তো আপনারা খেয়াল করতে পারেন যে এখানে যতগুলো সব কিছু ইনভার্টার দেওয়া আছে, নন ইনভার্টার কিন্তু একটা নয়, সেটা একটা কারণ ইনভার্টার জিনিসটা হলো আপডেট জিনিস। হ্যাঁ, সবাই ইনভার্টারই চায়, নন ইনভার্টার কেউ চায় না মূলত। ওইটা দেখিয়ে কিন্তু আপনাদেরকে মানে এরকম কিছু বোঝানোর দরকার না যে নন ইনভার্টার রাখা আছে, ইনভার্টারটা রাখা আছে, ইনভার্টারটা নেওয়ার চেষ্টা করুন, যেটা ভালো, দাম একটু বেশি হবে, জিনিস ভালো পাবেন, সেটা আপনার জন্য বেটার হবে। সো আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভাই অনেক ভালোভাবে বুঝিয়ে দিয়েছে যে প্রোডাক্ট কোয়ালিটিগুলো কেমন হতে পারে, বা আপনি নিলেই কী কী ফ্যাসিলিটি পাবেন, সব কিছু কিন্তু ভালোভাবে ভাই বুঝিয়েছে। এছাড়াও বিস্তারিত আরও কিছু জানতে হলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।